সালামু আলাইকুম। জাফরি টেরেসের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল আমিন মজুমদার। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আনবক্সিং করব আমাদের রিল্যান্ডের R270GE মডেলের মেশিনটি। এই মডেলের মেশিনটিতে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক RICHIP টেকনোলজি, যে RICHIP টেকনোলজিটি 2019-20 সালে স্যানজেনিয়ার ইন্ডাস্ট্রি গ্রুপ কোম্পানি লিমিটেড কর্তৃক উদ্ভাবিত একটি চিপ টেকনোলজি। এই চিপটি কোনো কমার্শিয়াল ইউজের জন্য না, এটি শুধুমাত্র ওয়েল্ডিং মেশিনে ব্যবহার করার মতোই একটি চিপ। আপনারা জানেন যে আমাদের যে সকল কম্পিউটারগুলো আছে, যে সকল মোবাইলগুলো আছে, এগুলো সবগুলোতেই কিছু চিপ ব্যবহার করা হয়, যেটার কারণে এগুলো পারফরমেন্স অনেক বৃদ্ধি পায় এবং মোবাইল বা কম্পিউটারগুলোকে আপনি দেখেন আগের সাইজ এবং এখনের সাইজগুলোতে অনেক বেশি কম্প্যাক্ট করার জন্য। তো এরকমই কিছু চিপ ব্যবহার করা হচ্ছে এখন ওয়েল্ডিং মেশিনের ক্ষেত্রে, এবং রিল্যান্ডই প্রথম ওয়েল্ডিং মেশিন ব্র্যান্ড যে এই চিপ টেকনোলজি নিয়ে এসেছে। এবং ইনভার্টার টেকনোলজিটাও কিন্তু রিল্যান্ড প্রথমেই এনেছিল এই ওয়েল্ডিং মেশিনের জগতে। তো RICHIP টেকনোলজি ওয়েল্ডিং মেশিনগুলোতে আপনি কী কী সুবিধা পেয়ে থাকবেন এবং আজকের এই যে R270GE মডেলের মেশিনটিতে কী কী সুবিধা দিয়ে আছে, এগুলো আমরা আলোচনা করব আজকের ভিডিওতে, এবং জানবো রিল্যান্ডের কীভাবে আপনি একটি আসল ওয়েল্ডিং মেশিন বাজার থেকে ক্রয় করতে পারবেন। আপনারা জানেন 2011 সাল থেকে আজ অবধি আমরা রিল্যান্ডের একমাত্র পরিবেশক হিসেবে বাংলাদেশের 64 জেলায় প্রায় 2500 দোকানদারের কাছে প্রতিনিয়ত রিল্যান্ডের 65টিরও বিভিন্ন মডেলের মেশিন আমরা সরবরাহ করে যাচ্ছি, যার মধ্যে আর্ক, মিগ, টিক, সাবমার্জ, অটো ওয়েল্ডিং, প্লাজমা কাটিং সহ আরও অনেকগুলো ওয়েল্ডিং মেশিনই আমাদের কাছে আছে। এবং রিসেন্টলি আমরা লেজার কাটিং, লেজার ওয়েল্ডিং মেশিনগুলো আনছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা এগুলো সম্পর্কে প্রতিনিয়তই জানতে পারবেন। তো শুরু করা যাক আজকের আনবক্সিং R270GE মডেলের মেশিনটি। R270GE মডেলের মেশিনটি আনবক্সিংয়ের পর আমরা যা পেলাম একটি উন্নত মানের একটি আর্ক ওয়েল্ডিং টর্চ, আপনারা দেখতে পাচ্ছেন। একটি উন্নত মানের আর্থিং টর্চ আছে, এটার সাথেই একটি আর্থিং টর্চও আপনারা পেয়ে যাবেন। এবং সাথে আরও আছে যে এই মেশিনটিকে আপনি কাঁধে করে বহন করার জন্য একটি বেল্ট দেওয়া হয়েছে। আপনি এটিকে কাঁধে করেও বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন। 3.5 কেজি ওয়েটের একটি মেশিন, এই জন্য একটি বেল্ট আছে আপনারা এটার সাথে পাবেন। তো এই সকল অ্যাক্সেসরিজগুলো মেশিনের সাথে ফ্রি হিসাবে আপনারা পেয়ে থাকবেন। অবশ্যই আপনারা মেশিন ক্রয় করার সময় মেশিনের প্যাকেটের মধ্যে এই সকল অ্যাক্সেসরিজগুলো আসে নাকি দেখবেন, কারণ হচ্ছে যে বেশিরভাগ সময় আমরা অনেক সময় দেখে থাকি যে এই মেশিনগুলোর সাথে আপনারা আসল টর্চগুলো বা আসল ইয়েগুলো অনেক সময় নাও থাকতে পারে, কারণ হচ্ছে যে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা এগুলোকে বের করে ফেলে। তো আমরা এখানের মধ্যে যা দেখতে পাচ্ছি, রিল্যান্ডের R270GE মডেলের মেশিনটিতে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক IGBT টেকনোলজি ব্যবহার করার কারণে এটি বিদ্যুৎ সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়ী একটি মেশিন। আপনি যদি বাজার থেকে রিল্যান্ডের আসল ওয়েল্ডিং মেশিন ক্রয় করতে পারেন, তাহলে এটি আপনাকে অনেক দিন যাবৎ সাপোর্ট দিয়ে যাবে। তো আমরা R270GE মডেল মেশিনটি সম্পর্কে আরও একটি কথা বলেছিলাম। এটিতে একটি চিপ টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেটি 2019-20 সালে রিল্যান্ড কর্তৃক উদ্ভাবন করা হয়েছে। এই চিপ টেকনোলজিটা আসলে ইউজ করার কারণে এটার বেনিফিটটা আপনি কী পাচ্ছেন? এই মূল বেনিফিটটা আসে যে এটার কন্টিনিউয়াসলি আপনি এটা দিয়ে ওয়েল্ডিং করতে পারবেন। যেমন এটি হচ্ছে আর্ক ওয়েল্ডিং মেশিন, যেটাতে আপনি 2.5 mm ইলেকট্রোড লাগাতার ব্যবহার করতে পারবেন কন্টিনিউয়াসলি। অন্যান্য মেশিনগুলোর ক্ষেত্রে বিশেষে আপনাকে যেটা থেমে থেমে করতে হবে, এটার মধ্যে করতে হবে না। 3.2 mm ইলেকট্রোডও মাঝে মধ্যে করতে পারবেন, এবং মাঝে মধ্যে 1-2টা 4 mm ইলেকট্রোডও আপনি গলাইতে পারবেন। এটা মূলত ব্যবহার করা হয়ে থাকে আমাদের ওয়ার্কশপগুলোতে, বিভিন্ন ওয়ার্কশপের কাজগুলোতে, এবং আউটসাইডে গিয়ে বিভিন্ন রিপেয়ারিং কাজগুলো আছে, ওয়ার্কশপের বিভিন্ন সাইড কাজগুলো যেগুলো আছে, রিপেয়ারিং কাজ, উডের কাজগুলো আছে, আমাদের উইন্ডোগুলো আছে, ডোরগুলো আছে, এইসব ডোরের উইন্ডোগুলোর কাজগুলোতে অনেক সময় করা হয়ে থাকে। তো এটি 3.5 কেজি হওয়ার কারণে যে কোনো জায়গায় যে কোনো উচ্চতায় নিয়ে করা যায়। মানে সিঙ্গেল ফেজের একটি ওয়েল্ডিং মেশিন 220 ভোল্টের। তো আপনি আমাদের বিভিন্ন জায়গাতে 220 লাইন তো অ্যাভেলেবেল, আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো RICHIP টেকনোলজি ব্যবহার করার কারণে এটির মধ্যে যে ওভারহিট, ওভারলোড, ওভার ভোল্টেজের যে প্রবলেমগুলো হয়ে থাকে, এই জিনিসগুলো যদি বেড়েও যায়, তাহলে সেই ক্ষেত্রে এটির মধ্যে যে ইন্টেলিজেন্ট চিপটা দেওয়া আছে, এটার কারণে এই জিনিসগুলো ওভার হিটও হয়ে গেলে এটা অটোমেটিকলি হিটটাকে কমায় আনে, যেটার কারণে
এটির মধ্যে পিছনের সাইডে যে ফ্যানটি ব্যবহার করা হয়েছে এটি একটি এআই টেকনোলজির একটি ফ্যান, যেটা অটোমেটিকলি অন এবং অফ হবে আপনার মেশিনের হিটের উপর বেসিস করে। ওভারহিট, ওভারলোড, আপনি যদি অনেক বেশি লোড দেন মেশিনের উপরে, মেশিন তখন কি করবে, অটোমেটিকলি লোডটাকে রিডিউস করে দিবে, কিন্তু এই কারণে আপনার ওয়েল্ডিং কোয়ালিটিতে কোনো ধরনের সমস্যা হবে না। একইভাবে ভোল্টেজের ক্ষেত্রে হঠাৎ করে ভোল্টেজ অনেক বেড়ে গেল, ভোল্টেজ কমে গেল, তো এটা ভোল্টেজ কমা বাড়াতেও এই মেশিনটির চিপটা, মানে আমাদের যে র্যাক চিপটা, এই চিপটার কারণে অলওয়েজ ভোল্টেজটা একটা নির্দিষ্ট মাত্রায় থাকে। এটা বেড়ে গেলেও ওই মাত্রায় নিয়ে আসা হয়, কমে গেলেও ওই মাত্রায় নিয়ে এসে মেশিনটির উপরেও যেন কোনো প্রভাব না পড়ে, আপনার ওয়েল্ডিংয়ের উপরেও কোনো প্রভাব না পড়ে, এই জিনিসটা এনশিওর করা হচ্ছে RICHIP। তো রিল্যান্ড একমাত্র ওয়েল্ডিং মেশিন কোম্পানি যে এই RICHIP টেকনোলজিটা ব্যবহার করেছে ইন্টারন্যাশনালি, এবং অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে এখন এই চিপ টেকনোলজি আসেনি। তারপরে আপনারা যদি আমরা এই জিনিসটার উপর দেখি যে রিল্যান্ডের মেশিনটি, এইটা যদি আপনি ফ্রন্ট সাইডটা দেখেন, 270G মডেলের মেশিনটি ফ্রন্ট সাইডে আর্কেড ফাংশনগুলো আছে, আপনি পিছনে অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন, এবং এখানে খুবই লাইট ওয়েটের এবং মডার্ন ডিজাইন করা। এবং এটির মধ্যে আমরা যেটি বলে থাকি বিল্ডিং আছে, অ্যান্টি স্টিকিং, আর্ক ফোর্স এবং হট স্টার্ট, এই সবগুলো প্রসেসই এটার মধ্যে বিল্ডিং আছে, যে প্রসেসগুলোর কারণে আপনার ওয়েল্ডিং মেশিনটা কোয়ালিটির দিক থেকে অনেক বেশি এনরিচ হয়ে থাকে। এবং RICHIP টেকনোলজি ব্যবহার করার কারণে আপনার যে ওয়েল্ডিং মেশিনারিজ, যেহেতু মেশিনের মধ্যে অনেক ধরনের প্রবলেম অনেক সময় হতে পারে, কিন্তু এই প্রবলেমগুলোকে এটা অনেক অংশেই এই মেশিনগুলো কমায় আনছে RICHIP টেকনোলজি ব্যবহার করার কারণে। তো এই ছিল আর 270G মডেলের মেশিনটির পুরোপুরি স্পেসিফিকেশন। এরপরে যদি আমরা আসি যে আপনি বাজার থেকে কীভাবে একটা আসল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন ক্রয় করতে পারবেন, স্যানজেন রিল্যান্ড ইন্ডাস্ট্রি গ্রুপ কোম্পানি লিমিটেড থেকে আমরা 2011 সাল থেকে এখন পর্যন্ত প্রায় যে সকল মেশিনগুলো এই রিল্যান্ডের মেশিনগুলো আনছি, সেই মেশিনগুলো দেখবেন আপনি গায়ে উজ্জ্বল বর্ণে RILAND রিল্যান্ড থাকে। আমরা বাজারে দেখতে চাচ্ছি রিল্যান্ডের পরিবর্তে রিল্যান্ড DX, রাইল্যান্ডি, রিল্যান্ড জাপান টেকনোলজি, রিল্যান্ড মালয়েশিয়ান টেকনোলজি, অনেক ধরনের নকল রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন বাজারে আছে। এবং আপনারা জানেন যে রিল্যান্ড কোনো সময় কোনো মালয়েশিয়ান বা জাপান টেকনোলজি, কোরিয়ান টেকনোলজি এরকম কিছুই না। রিল্যান্ড 100% চাইনিজ টেকনোলজির ওয়েল্ডিং মেশিন, যেটি 100% চায়নাতেই উৎপাদন হয়। চায়নার বাইরে রিল্যান্ডের এখন পর্যন্ত কোনো ধরনের ফ্যাক্টরি নেই, সবগুলো ফ্যাক্টরি রিল্যান্ডের চায়নায় অবস্থিত। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই দেখে নেবেন রিল্যান্ড ওয়েল্ডিং মেশিনগুলো কেনার ক্ষেত্রে। এবং আমাদের হটলাইন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা আমাদের পিছনের সাইডে, প্রত্যেকটা মেশিনের পিছনের সাইডে একটা RI নাম্বার বা কোড থাকে, এই কোডগুলো যদি আপনি আমাদেরকে পাঠান, এই হটলাইন নাম্বারের মাধ্যমে আমাদেরকে জানান, তাহলে আমরা এই কোডটা দেখেও বলে দিতে পারবো এটা কি রিল্যান্ডের ওয়েল্ডিং মেশিন আসলটা না নকলটা। কারণ হচ্ছে এই কোডগুলোর মাধ্যমে ডাটাগুলো সংরক্ষিত থাকে। এই ডাটার মধ্যে, এই কোডগুলোর মাধ্যমে ডাটা কি কি থাকতে পারে, সেটা হচ্ছে মেশিনটি কবে উৎপাদিত হয়েছে, মেশিনের মধ্যে কি কি অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে, মেশিনের মধ্যে কি কি ধরনের চিপ ব্যবহার করা হয়েছে, সবগুলোই মেশিনের ডাটাবেজে এই নাম্বারটির মাধ্যমে সংযুক্ত থাকে বা রক্ষিত থাকে। তো আপনারা চেষ্টা করবেন যখন ওয়েল্ডিং মেশিন রিল্যান্ড ক্রয় করতে যাবেন, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে যথাসম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। তো আমাদের এই সকল ভিডিওগুলো আপনারা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই দেখতে পাবেন। এছাড়া আমাদের 4500 প্রোডাক্ট আছে, এই ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলে সম্প্রচার করছি। আপনারা আমাদের এই সকল চ্যানেলের দিকে চোখ রাখলে অবশ্যই উপকৃত হবেন আসল মেশিনটি ক্রয় করার মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের কোনো ধরনের পরামর্শ দরকার হয়, কোনো ধরনের সহযোগিতা যদি দরকার হয়, আমাদের হেল্পলাইনে আমরা সর্বাত্মক আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। হেল্পলাইনে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।